হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা জেনে থাকবেন উত্তরার দিয়াবাড়ি থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল বাণিজ্যিকভাবে চলাচল করলেও আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত কবে বাণিজ্যিকভাবে চলাচল করবে, কাজের অগ্রগতি কতটুকু, সেটি আজকে আমরা দেখব সরজমিনে। আশা করি সঙ্গেই থাকবেন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঠিক মতিঝিল শাপলা চত্বরের সামনে, যে আইকনিক রেল স্টেশন নির্মাণ করা হচ্ছে ঠিক এখানে। আপনারা জেনে থাকবেন এই মতিঝিল এলাকা কিন্তু আমরা ব্যাংপাড়া নামেও চিনি, কেননা বাংলাদেশের যতগুলি ব্যাংক রয়েছে তার প্রধান কার্যালয় কিন্তু এই মতিঝিলেই। তার মধ্যে আরেকটি বিশেষ কথা হলো, সেটি হলো বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়, অর্থাৎ 30 তলা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়। আর এই অফিসকে ঘিরে কিন্তু হাজার হাজার অফিসগামী মানুষ কিন্তু চলাচল করে, যার কারণে এখানে তৈরি করা হচ্ছে একটি মেট্রো রেলের আইকনিক রেল স্টেশন, সেটিও কিন্তু নির্মাণ শেষ পর্যায়ে। আপনারা জেনে থাকবেন উত্তরার দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত মোট দৈর্ঘ্য হবে 20.1 কিলোমিটার। এরই মধ্যে গত 28 ডিসেম্বর 11.73 কিলোমিটার দৈর্ঘ্যের দিয়াবাড়ি থেকে আগারগাঁও অংশ খুলে দেওয়া হয়েছে যাত্রী সাধারণের জন্য। আর আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত চলতি বছরের জুন মাসে চলবে পরীক্ষামূলক চলাচল, অর্থাৎ চলতি বছরের ডিসেম্বরে চলাচল করবে বাণিজ্যিকভাবে এই আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত। দর্শক, আমরা এখন চলে আসলাম ঠিক প্রেস ক্লাব এলাকায়। এখানে যে রেল স্টেশন দেখতে পাচ্ছি এটিও কিন্তু প্রায় কিন্তু প্রস্তুত। সেখান থেকে চলে আসলাম ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা। এখানে দেখতে পাচ্ছি ঠিক বাংলা একাডেমি রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে আছে মেট্রো রেলের আরেকটি রেল স্টেশন, এখানেও কিন্তু এটি প্রস্তুত করা হয়েছে। তো আমরা এখন আছি ঠিক রাজু ভাস্কর্যের সামনে, দেখতে পাচ্ছেন তার সামনে দিয়ে কিন্তু চলে গিয়েছে মেট্রো রেল। আমরা ঠিক রাজু ভাস্কর্যের সামনে থেকে শাহবাগ দিকে যাব, সেদিকের কি অবস্থা সেটি দেখছি আমরা সরজমিনে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমার বাম পাশে এটি হলো জাতীয় জাদুঘর, আর ঠিক তার সামনে যদি বলি এটি হলো পিজি হসপিটাল, আর আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এটি হলো বারডি হসপিটাল। ঠিক তার সামনে কিন্তু মেট্রো রেলের শাহবাগ স্টেশন নির্মাণ করা হয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি উক্ত স্টেশনে কিন্তু প্রস্তুত করা হয়েছে, এবং আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত যে রেল ট্র্যাক সেটাও কিন্তু বসানো হয়েছে। এখন চলছে বৈদ্যুতিক যে খুঁটি, সেটিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আপনারা জেনে থাকবেন যে উক্ত অর্থাৎ চলতি বছরই কিন্তু জুন থেকে কিন্তু ট্রায়ালে যাবে এই মেট্রো রেল। অলরেডি কিন্তু 22টি মেট্রো রেল 22টি ট্রেন কিন্তু প্রস্তুত রাখা হয়েছে। আরো 2 সেট অর্থাৎ 24 সেট ট্রেন চলাচল করবে, আরো 2 সেট ট্রেন কিন্তু আনার প্রক্রিয়াধীন চলছে। তো আমরা এখন শাহবাগ থেকে বাংলা মোটর পর্যন্ত দেখতে পাচ্ছি রাস্তার যে প্রতিবন্ধকতা ছিল, মেট্রো রেলের আসবাবপত্র রাখা ছিল, সেগুলো কিন্তু সরিয়ে ফেলা হয়েছে, যার কারণে নির্বিঘ্নে চলাচল করতে পারছে উক্ত সড়কে চলাচলরত যানবাহন। দর্শক, আমরা এখন চলে আসলাম ঠিক কারণ বাজার এলাকা। এখানে দেখতে পাচ্ছি এই স্টেশনটা কিন্তু প্রস্তুত করা হয়েছে। আমরা জেনে থাকবো যে এই কারণ বাজার কিন্তু ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া সকল মিডিয়ার কিন্তু কার্যালয় এখানে। আর এখানে কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ জায়গা, এখানেও কিন্তু একটি স্টেশন রাখা হয়েছে। তো আমরা কারণ বাজার থেকে ফার্মগেট দিকে অগ্রসর হচ্ছি, সেদিকের কি অবস্থা সেটিও আমরা দেখব। দর্শক, এটি হলো ফার্মগেট এলাকা। আমরা দেখতে পাচ্ছি ঠিক ফার্মগেট যে স্টেশন করা হচ্ছে ঠিক খামার বাড়ির সামনে, এটিও কিন্তু উপরের যে ছাউনি এগুলো কমপ্লিট করা হয়েছে, এবং 2 সাইডে যে রেলিং সেগুলো চলছে, এবং ভেতরের যে কাজ সেগুলো কিন্তু সেরে ফেলা হচ্ছে। তারপর স্টেশনটি হবে আগারগাঁও, অর্থাৎ আগারগাঁও স্টেশন আমরা জেনে থাকবো অলরেডি বাণিজ্যিকভাবে চলাচল করছে, সেগুলো পুরোদমে প্রস্তুত করা হয়েছে। তো দর্শক, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতেই পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।